কম খরচে মোবাইলের টাচ ঠিক করুন। এটা শুধু হচ্ছে গ্লাস, কিন্তু এটা এমন ভাবে ভাঙছে উনি, এটা টাচের প্যানেল সহ ভাঙে ফেলছে, যার কারণে এখন এটা পুরোটা চেঞ্জ করতে হবে। উনি হচ্ছে আইসির কাজ করে, মাদারবোর্ডের কাজ করে। একদম আগের মতো হয়ে যায়, একবারে আগের মতো হয়ে যায় নাকি 2 দিন পরে আবার নষ্ট হয়ে যাবে? না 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 না, 2 দিন পরে এরকম কোনো সিস্টেমই নেই। গ্যারান্টি আছে তো নাকি? ইনশাআল্লাহ আমাদের কাজের গ্যারান্টি আছে, প্রত্যেক কাজে 1 মাসের গ্যারান্টি পাবেন, 1 মাসে। এই তুষার ভাই কি করতেছেন আপনি? ভাই আমি আইফোন এক্স এর একটা টাচ চেঞ্জ করতেছি। আইফোন এক্স এর টাচ গেছে? এই যে দেখেন এমন ভাবে ভাঙছে, একবারে টাচ গ্লাস সহ ভাঙছে। এটা কি টাচ ডিসপ্লে? এটা শুধু হচ্ছে গ্লাস, কিন্তু এটা এমন ভাবে ভাঙছে উনি, এটা টাচের প্যানেল সহ ভাঙে ফেলছে, যার কারণে এখন এটা পুরোটা চেঞ্জ করতেছি। ও এই যে এই পাশেও তো লাগছিল। হ্যাঁ এটা হচ্ছে ঘাম, এটা হচ্ছে ডিসপ্লে। আচ্ছা, আর এই যে টাচটা আমরা এটার সাথে একবার কেটে ফেলছি, এই যে এটা হচ্ছে টাচের রিবন। ও টাচটাই পুরো ড্যামেজ হয়ে গেছে। পুরোটা ড্যামেজ হয়ে গেছে। কত টাকা লাগবে এটা ঠিক করতে? এটা টাচ চেঞ্জ করতে খরচ হবে 4500 টাকা। 4500 একদম আগের মতো হয়ে যাবে? একবারে আগের মতো হয়ে যাবে, নাকি 2 দিন পরে আবার নষ্ট হয়ে যাবে? না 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 না, 2 দিন পরে এরকম কোনো সিস্টেমই নেই। গ্যারান্টি আছে তো নাকি? ইনশাআল্লাহ আমাদের কাজের গ্যারান্টি আছে, প্রত্যেক কাজে 1 মাসের গ্যারান্টি পাবেন, 1 মাসে। 1 মাসের ভিতরে যদি আবার নষ্ট হয়ে যায়? 1 মাসের মধ্যে টাচ যদি উল্টাপাল্টা কাজ করে, কোনো রেসপন্স খারাপ হয়, আমরা চেঞ্জ করে দিব। সিরিয়াস দিবেন তো? অবশ্যই দিব। অনেকে কমেন্টস করে ভাই দেয় না তো। না না ভাই অবশ্যই দিব, আমরা দেই। আপনারা কেউ দেয় কিনা জানি না, আমরা দেই। আমি কিন্তু প্রতিনিয়ত কাস্টমারকে একটা সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করি ভাই। অবশ্যই ভাই, এই যে আমাদের কাছে একবারে 100% অরিজিনাল টাচ আছে, যেটা আমাদের নিজস্ব ইনপুট করা। অরিজিনাল টাচ। এটা কই পাইলেন? এটা আমরা চায়না থেকে ইনপুট করে নিয়ে আসছি। আচ্ছা, মার্কেটের অরিজিনাল নাকি খালি অরিজিনাল? না না, এটা একবারে আমাদের চায়না অরিজিনাল, চায়না থেকে একবারে সম্পূর্ণ ইনপুট করা। আমাদের ওনার এটা নিজে ইনপুট করে। আগের মতো হবে তো? আগের মতো 100%। হোয়াইট হয়ে যাবে না? না না না, এটা হোয়াইটের কোনো সিস্টেম নেই, এটা হচ্ছে পুরোটা টাচ। টাচের সাথে হোয়াইটের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এটা? এটা কাজ করতে মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে। আচ্ছা, আপনারা নিচ্ছেন হচ্ছে মাত্র 4500 টাকা। জি জি। আচ্ছা, আগের মতো সলভ হয়ে যাবে। আর আপনার টাচ যদি ভালো থাকে, শুধুমাত্র গ্লাসটা ভেঙে যায়, সেই ক্ষেত্রে আমরা গ্লাস চেঞ্জ করতে 2500 টাকা নিই। 2500 টাকা। সবুজ ভাই, তুষার ভাই তো বললো যে টাচটা চেঞ্জ করতে 4500 টাকা লাগে। তো আমার ভিউয়ার যারা আপনার কাছে আসবে, মোবাইল বাংলাদেশে আসবে, কি কি সুবিধা এবং ফ্যাসিলিটিস দিচ্ছেন আপনারা? অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমরা আপনারা যারাই আমাদের রিভিউগুলো করেন, যে আমরা কি কি কাজগুলো মানুষকে দেখানোর চেষ্টা করেন, হ্যাঁ, তারা যখন বলে যে আমি আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি বা আমি SNL এর ভিডিও দেখে আসছি, তখন অবশ্যই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে। কেন বললাম আপনাকে, এটা ক্লিয়ার করে বলি। ব্যাপারটা হচ্ছে যে ভিডিও তো সবাই করে, হ্যাঁ, আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে কিন্তু একজন কাস্টমার আসতেছে, রাইট। আপনার ভিডিও দেখছে, কিন্তু আমার প্রতি তার একটা ফেথ তৈরি হয়েছে, বিধায় কিন্তু সে আসছে। হ্যাঁ, আমরা কিন্তু এই ধরনের কাস্টমারদেরকে অবশ্যই আমাদের আলাদা চোখে দেখি। আলাদা চোখে বলতে কি, স্পেশালি ডিসকাউন্ট দিয়ে কাজ করে দেবেন। আর ভাই তো বললো যে 1 মাসের গ্যারান্টি দেয়। হ্যাঁ, এই 1 মাসের ভিতরে যদি প্রবলেম আবারও দেখা দেয়, তাহলে তো আবার রিপ্লেস করে দিবেন নাকি? অ্যাকচুয়ালি হচ্ছে আমি বলি আপনাকে, টাচ এবং গ্লাস চেঞ্জের ক্ষেত্রে একটা কথা বলি। গ্লাস তো আমরা অরিজিনালটাই দিচ্ছি, যদি অরিজিনাল না এটা প্রুফ হয়, তাহলে টাকা ব্যাক দিয়ে দেবো। আচ্ছা, আপনাকে ফ্রি কাজ করে দেবো। আর টাচের ক্ষেত্রে হচ্ছে যে আমরা ওয়ারেন্টি দিচ্ছি, তার মানে যে আমরা লস করবো এরকম না, কারণ আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি প্রোডাক্ট কালেকশন করতে। যেমন আমাদের এই টাচটা চেঞ্জ করতেছি, এই টাচ চেঞ্জ করে আমরা 500-1000 টাকা লাভ করলাম। যদি অ্যাক্সিডেন্টলি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের পুরো টাকাটাই লস। তো সেজন্য আমরা কোয়ালিটি প্রোডাক্ট কালেকশন করি, যাতে করে এই প্রোডাক্ট নিয়ে আপনার আসতে হবে না। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি মানে যে আপনি আসবেন আমি চেঞ্জ করে দেবো এরকম না। কিন্তু আর একটা বিষয় আমি অ্যাড করি এখানে, একটা ফোন ঠিক করার পরে যদি আবারও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে দোকানদার এবং কি কাস্টমার দুজনেরই খারাপ লাগে। হ্যাঁ, দুজনের খারাপ লাগে এবং ক্ষতিটা কিন্তু দুজনেরই হচ্ছে। হ্যাঁ, কারণ টাচ এমন একটা জিনিস, টাচটা লাগানোর পরে আমরা কিন্তু ব্যাক পাই না। আমরা যাদের কাছ থেকে কিনে আনি, তাদের কাছে কিন্তু আমরা ব্যাক পাই না। তো সবুজ ভাই, এছাড়াও আপনারা কি কি কাজগুলো করে থাকেন? আমরা তো মূলত আপনারা সবাই জানেন, যেহেতু আমাদের সার্ভিস সেন্টার, সার্ভিস রিলেটেড সকল কাজ আমরা করি। যেমন হচ্ছে আমাদের একজন ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে জিয়াদ, উনি হচ্ছে আইসির কাজ করে, মাদারবোর্ডের কাজ করে। এরপর হচ্ছে যে এপাশে তুষার গ্লাস চেঞ্জের কাজ করে। আচ্ছা, এরপর হচ্ছে যে প্রত্যেকটা কাজের জন্য আমাদের আলাদা আলাদা লোক আছে, এক একজনে এক এক ধরনের কাজ করে। আপনারা যে কোনো প্রবলেমের জন্য আপনারা সরাসরি আমাদের সার্ভিস সেন্টারে আসতে পারেন। ইনশাআল্লাহ এটুকু বলবো যে সর্বোচ্চ ভালো সার্ভিস দিতে পারবেন ইনশাআল্লাহ। তার মানে এইখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এক একজন মানুষ এক এক জিনিসের উপরে এক্সপার্ট। হ্যাঁ, যেহেতু আমাদের একটা সার্ভিস সেন্টার, আমরা প্রত্যেকটা কাজের জন্য লোক আলাদা আলাদা করে ভাগ করা আছে। এই ক্ষেত্রে কাজগুলো কিন্তু ভালো হয়ে থাকে। হ্যাঁ, এই ক্ষেত্রে যে কাজ করে সে কাজে পারদর্শী থাকে। যেমন একটা লোককে যদি বলে দেওয়া হয় ডিসপ্লে চেঞ্জ করো, ব্যাটারি চেঞ্জ করো, মাদারবোর্ডের কাজ করো, গ্লাস চেঞ্জ করো, তাহলে তার দ্বারা সব কিছু অ্যাকুরেট পাওয়া পসিবল না, রাইট। এই কারণে আমাদের প্রত্যেকটা লোক আলাদা আলাদা কাজ করে।
এটার জন্য আপনারা সর্বোচ্চ সার্ভিস পাবেন ইনশাল্লাহ, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আচ্ছা, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই সার্ভিসটা নিতে চাচ্ছে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে যারা পারবে? ঢাকাতে আছে তারা সরাসরি আমাদের সার্ভিস সেন্টারে আসতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, 5ম তলায় আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। আপনারা যে কোনো দোকানে আসবেন, আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। এবং হচ্ছে আমাদের যারা ঢাকার বাইরে আছে তারা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আমাদের সার্ভিস দিতে পারবেন। আর এটুকু আপনাদের বলে, অনেক সময় হয় কি আমরা অনেকেই এই প্রবলেমটা ফেস করি যে কুরিয়ারে টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি, পাঠানোর পরে ফোন ধরে না, এ ধরনের অনেক প্রতারণার শিকার কিন্তু আমি নিজেও হয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে এই কারণে অনেকেই কি করে, টাকা পাঠানোর সময় চিন্তা করে যে ভাই আসলে টাকা পাঠানো যাবে কিনা। আপনারা রিল্যাক্সে টাকা পাঠানো বা যে কোনো ধরনের সার্ভিসের জন্য ফোন পাঠানো আপনারা রিল্যাক্সে পাঠাতে পারবেন। এটা হচ্ছে মল বাংলাদেশের অথরাইজ ব্রাঞ্চ। তো যে কোনো প্রোডাক্ট এবং হচ্ছে যে কোনো কমপ্লেনের জন্য আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। এবং হচ্ছে আসিফ ভাইয়ের যেহেতু ভিডিও দিচ্ছে, আসিফ ভাইয়ের ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই আসিফ ভাই সেটার জন্য স্টেপ দিবে যে ওনার কাস্টমারকে যদি আমরা কোনো ধরনের প্রতারণা করি। আমি বলবো কি, যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন, সশরীরে যদি শপে এসে এই যে ভাইয়াদের মতো এসে দেখে তারপরে সামনে থেকে দেখে নিতে পারে কাজ করে। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যেটা হচ্ছে লাইভ কাজ করলে। একটা বিষয় কি, ধরেন একটা কাস্টমার আমাকে একটা কুরিয়ারে ফোন পাঠালো, আমি যদিও আমার মনের ভিতরে প্রপার কাজ করার চিন্তা ভাবনা আছে, কিন্তু কাস্টমারের ভিতরে একটু ভয় আতঙ্ক থাকে যে আমার ফোনটা পাঠাচ্ছি, আদৌ কি আমার ফোনটাকে ভালোভাবে সার্ভিস হবে কিনা। রাইট। আপনারা যারা কাছাকাছি আছেন তারা সবাই, আমি আশা করতেছি সবাই আসবেন এবং হচ্ছে দোকানে এসে লাইভ আপনার কাজ দেখে যাবেন। এবং হচ্ছে আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে আসেন তারা তো জানেনই যে আমরা কেমন সার্ভিস করি। আর যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটু কথা বলি আমি, যে আপনারা ভালো ফোনগুলা সার্ভিসের জন্য অবশ্যই আমাদের এখানে নিয়ে আসবেন। কারণ হয় কি, অনেক সময় আমরা এই প্রবলেমটা অ্যাভেলেবল ফেস করতে, যে আমার ফোনে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, দেখাইছি আমরা কোথাও উনি কাজ করতে যায় যেটুকু প্রবলেম ছিল তার থেকে বেশি প্রবলেম করে ফেলে। আপনারা এখানে আসতে পারেন, এটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনার ফোনের আমরা ভালো কিছু করার চেষ্টা করবো, কিন্তু ক্ষতি করবো না ইনশাল্লাহ। লাইব্রেরিটি নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, লাইব্রেরিটি তো অবশ্যই নিব। কারণ কেন বললাম, আপনি একটা ফোন আমাকে ভালো ফোন দিলেন, আপনার একটা ফোনের যদি আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হয় সেটা লাইব্রেরিতে অবশ্যই আমরা নেব। আমি ইভেন আমি গত কালকের একটা কথা বলি, আমাদের এখানে একটা কাস্টমার 2100 টাকায় একটা কাজ করছে, 2100 টাকায় একটা ডিসপ্লে লাগাইছে। ওই ডিসপ্লেটা আমাদের কেনা ছিল 2100 টাকা, আমরা বিক্রি করছি 2500। কিন্তু উনি কোরআন হাফিজ ছিল, আমাদের অফার ছিল যে হাফিজের জন্য 15% ডিসকাউন্ট। আমরা প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে কেনা দামে আমাকে ডিসপ্লে লাগাই দিয়েছি। লাগাই দেওয়ার পরে ওনার মাদারবোর্ডের সমস্যা হয়েছে। মাদারবোর্ডের সমস্যা হওয়ার পরে উনি মাদারবোর্ডে কাজ করে এত টাকা ওনার কাছে না ঠিক করাবে না, আমরা কি করছি, আমাদের ডিসপ্লেটা ব্যাগ রেখে ওনাকে টাকা ব্যাগ দিয়ে দিয়েছি। তাই এটা বাংলাদেশে এই ধরনের সার্ভিসগুলো কিন্তু খুব কম পাবে না। কেন বললাম, আমার ডিসপ্লেটা ওকে আছে, আমরা যদিও ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না, কিন্তু ডিসপ্লেটা ওকে আছে। ওনার মাদারবোর্ডের সমস্যা ছিল, যে কারণে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আমার মাদারবোর্ডের সমস্যা, আমি এত ঠিক করতে পারবো না, এখন আমি কি করবো। আমি কি করছি, আমার ডিসপ্লেটা ব্যাগ রেখে টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি। এই ধরনের সকল সার্ভিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ফুলে গেলে কিন্তু ওয়ার্ল্ডে কোনো জায়গায় আপনাকে ব্যাটারি চেঞ্জ করে দিবেন, কিন্তু আমরাও চেঞ্জ করে দিচ্ছি এরকম না, আমরাও চেঞ্জ করে দিব না। তারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিছে, ব্যাটারি ফুলে গেছে, তাদেরকে ব্যাটারি চেঞ্জ করে না দিলেও আমরা নিজেরা পকেট থেকে কিছু টাকা দিয়ে বা ওনার কাছ থেকে আগে লাভ করছি, সব কিছু মাইনাস টাইনাস করে একটা রিজনেবল প্রাইসে বা অর্ধেকের থেকে কম দামে একটা ব্যাটারি আমরা প্রোভাইড করি। এটুকু মেনটেন করা কিন্তু আসলে সবার পক্ষে সম্ভব না, আমরা চেষ্টা করি। ইনশাল্লাহ আশা করি আপনারা যে কোনো সার্ভিসে সর্বোচ্চ সার্ভিস নিতে পারবেন এবং স্যাটিসফাই হতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।